নমস্কার। গরমকাল মানেই কিন্তু তরমুজ, আর তরমুজের যেন কোনো অংশই ফেলা যায় না। তাই আজকে নিয়ে এসেছি তরমুজের খোসার তরকারি। নিয়েছি তার জন্য ডুমো ডুমো করে কেটে আলু, দুটো ছোট টমেটো, আর এই যে তরমুজের খোসা সাদা অংশটাকে নিয়েছি, সবুজ এবং লাল অংশটাকে ভালো করে বাদ দিয়ে, আর নিয়েছি কাঁচা হলুদ, কাঁচা লঙ্কা, বড়ি। আমি এটা কিন্তু কাঁচা হলুদেই রান্না করবো। আর তরমুজের যেহেতু নিজস্ব কোনো গন্ধ নেই, সেই জন্য এটা হিং দিয়ে রান্না করবো। বড়ির সঙ্গে কিন্তু হিংটা খুব ভালো যায়। কড়াইতে তেল দিয়ে বড়িগুলোকে বেশ ভালো করে ভেজে নিলাম। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে যে ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে একটু ভেজে নেব। আলু ভাজার সময় তাতে একটু লবণ, একটু হলুদ দিয়ে, আর তার মধ্যে হিংটা দিয়ে দেবো। হিং দিলে কি হয়, আলুর ভেতরে হিঙের গন্ধটা চলে গেলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। এবার আলুগুলোকে ভালো করে ভেজে এগুলোকে তুলে রাখার পালা। আলু তুলে রেখে ওইখানে আরেকটু তেল দিয়ে তার মধ্যে মশলা কষানোর জন্য প্রথমে ফোড়নে দিয়েছি একটু জিরে, কাঁচা লঙ্কা, টমেটো ডুমো করে কেটে রেখেছিলাম যেটা টুকরো করে সেটা, আর দিলাম আদা এবং কাঁচা হলুদ, দুটোকেই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এটা কিন্তু খুব মিহি পেস্ট করা নয়। আর দিয়েছি লবণ, মিষ্টি, তার সঙ্গে একটু হিং, আর একটু গরম জল দিয়ে আস্তে আস্তে করে মশলাটাকে কিন্তু কম আঁচে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আর কোনো মশলার প্রয়োজন হয়নি। এবার মশলা কষানো হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি জিরে গুঁড়ো, আর ওই যে তরমুজের খোসা যেটাকে আমি ভাপিয়ে রেখেছিলাম, সেই তরমুজের খোসাটা, সেটাকে দিয়ে এবার মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে একটু ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে সিমে রেখে রান্না করে নিয়েছি। এরপরে ঢাকা খোলার ফালা, দেখো এটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা আলু দিয়ে আবার একটু নেড়েচেড়ে নেওয়া। ভাজা আলুটা এই তরমুজের খোসার সঙ্গে ভালো করে মিশিয়ে আবার 2-3 মিনিট একটু সময় নিয়ে কম গ্যাসের আঁচটা কম করে দিয়ে এখানে একটু ঢেকে ভালো করে রান্না করে নিলাম। এবার বড়িগুলো হাত দিয়ে ভেঙে ছোট বড় নানা রকম আকারে এর সঙ্গে মিশিয়ে দিলাম। তাহলে আমাদের কিন্তু তরমুজের খোসার তরকারি রান্না অলমোস্ট ডান। তাহলে তোমরাও করে দেখো, কেমন লাগে জানিও। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।